কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা দূরের পাল্লা, নির্দেশনায় সৈয়দ সাইফুল্লাহ, পরিবেশনায় অবন্তি, অপ্সরা, ওহি এবং আমি রোদেলা। আমরা নিবেদন করছি দূরের পাল্লা। হেইয়া হো, হেইয়া রে, হেইয়া হো, হেইয়া রে, হেইয়া হো, হেইয়া রে, হেইয়া হো, হেইয়া রে। ছিপখান তিনদার, তিনজন মাল্লা, চৌপড় দিনভর দেয় দূর পাল্লা। পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল জলময় শৈবাল পান্নার টাকশাল। কোন চিরে তীরে ঘর ওই চার যাচ্ছে, বন হাঁস ডিমটা শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি দেয় ডুব টুক টুক, ঘোমটার বৌটি ঝকঝক কলসির বক বক শুনগো, ঘোমটায় ফাকরয় মন মন মঙ্গ। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লা করে গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপছায়া যার শালি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে, চোখ দুটি ভোমরা, ভাব কদমে ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির জুটি ওরে নামি টগরি, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গোখরি। ডাকা পাখি ওর লাগে ডাক ডেকে হদ্দ, ওর তরে সজ্জলে ফুল ফোটে পদ্ম। ওর তরে মন্থরে নদ হেথা চলছে, জল পিপি ওর মৃদু বল বুঝে বলছে। দুই তীরের গ্রাম গুলি ওর জয় গাইছে, গঞ্জে যে নৌকোষে ওর মুখি চাইছে। আটকেছে যেই ডিঙা চাইছে সে পর্শ, সংকটে শক্তি ও সংসারে হর্ষ। পান বিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি এই খানে তে শঙ্কা ভারী, পাঁচ পীরের শিরডি মেনে চল রে টেনে বৈঠা হেনে। বাক্স মুখে সামনে ঝুঁকে বায় বাঁচিয়ে ডাইনে রুখে, বুক দাঁড়ানো বৈঠা হানো সাত সতেরো কোপ কোপানো। হাড় বেরুনো খেজুর গুলো ডাইনে যেন ঝামর চুলো, নাচতে ছিল সন্ধ্যা গমে লোক দেখে কি থমকে গেল। জমজমাটে জাকি ক্রমে রাত্রি এলো, রাত্রি এলো, রাত্রি এলো। ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে তারা মাছের পাছে। আর জোর দের ক্রোশ, জোর দের ঘন্টা, টান ভাই টান সব, নেই উৎকণ্ঠা নেই নেই শঙ্কা, চল সব ফুর্তি, বকশিশ টঙ্কা বকশিশ ফুর্তি। চলছে তরি চলছে তরি, আর কত পথ আর ক ঘুরি, এই যে ভিড়াত ওই যে বাড়ি, ওই যে অন্ধকারের কারি, ওই বাধা বট, ওর পেছনে দেখছো আলো ওই তো কুঠি। ওইখানেতে পৌঁছে দিলে রাতের মতন আজকে ছুটি। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপড় দিনভর দেয় দূর পাল্লা, দেয় দূর পাল্লা, দেয় দূর পাল্লা। হেইয়া হো, হেইয়া রে, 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 হেইয়া হো, হেইয়া রে। সবাইকে ধন্যবাদ।